পেপার ওয়ার্ক হচ্ছে এখন। কত প্রাইস করেছে এখন? 131 160 ইউনিকন। হ্যাঁ, এখন কত হাত বুলাবে, চুমু খাবে, কত কিছু করবে। এই তো ট্রফি। গাইস, গুড আফটারনুন। এসছি একটু কন্টাইতে হন্ডা শোরুমে। আমার একটা ফ্রেন্ড গাড়ি নিচ্ছে, ইউনিকন নিচ্ছেন, দেখাবো। পেপার ওয়ার্ক হচ্ছে এখন। এই দেখো বাপুদা এসছে, ওখানে বসছে। পিএমপি হন্ডা কন্টাই, খড়গপুর বাইপাস থেকে একটু এদিকটা আসতে হবে। হন্ডা 200, এটা সাইন 125, এটা হচ্ছে সিডি 110, এটা তো হন্ডা আছে। ব্লু টাইট প্লেট। প্রাইসটা জানি না এখনও, জেনে বলে দিচ্ছি। ইউনিকনটা এখন প্রাইস কত হয়েছে। এটা বেশ ভালো করেছে। পুরো একদম ট্রাভেলার লুক। ভালোই করেছে এটা। দাদার প্রাইস কত আছে এখন? মাইলেজ আচ্ছা, এখন আমরা ওই ইউনিকন নিব, আর এটা তো নিবই না। আচ্ছা, ব্যাপার। আমাদের সন্দীপবাবু গাড়ি কিনছে, ঠিক আছে। সন্দীপবাবু খুব খুশিরা, ক্যাশ কাউন্টারে এখন দাঁড়িয়ে আছে। বিল পেমেন্ট করলে গাড়িটা পেয়ে যাবে। কত প্রাইস করেছে এখন? 131 160 ইউনিকন। কালার কিনেছে ব্ল্যাক। ও কালা কালা পুরা নাকি? ঠিক আছে, গাড়িটা দেখা পরে একটু পরে। গাড়িটা দেখতে যাচ্ছি, সন্দীপবাবুর গাড়ি। আমাকে তো সেই একটা গিফটেড পে নিয়েছে তো, হেলমেট। কোনটা এটা নাকি? ও, সন্দীপের 20 দাঁড়িয়ে আছে। এবার সন্দীপকে আর চেঞ্জ, হ্যাঁ, আমাদের ঘোরাতে ঘোরাতে নিয়ে যাবে তো। মাইলেজ ফাইলেজ তো ভালো দেয় কোথায়। হচ্ছে হন্ডা ইউনিকন। হ্যাঁ, এখন কত হাত বুলাবে, চুমু খাবে, কত কিছু করবে, তাই না? নতুন গাড়ি বলে কথা। গাড়িতে পার্টিটা কবে পাবো সেটা ভাই? নতুন গাড়ি হবে তো, বাস পার্টিটা হবে এবার ঘর গেলে। চাবি ভরে স্টার্ট করবি না এটা ধরে? হ্যাঁ, এটা থামলেন থাকবে সামনে। এই তো ট্রফি, ম্যান অফ দ্য ম্যাচের ট্রফি, বাইক ট্রফি পেয়েছে। হ্যাঁ, সেটাই। ঠিক আছে তো, বরাবর। ফার্স্ট ইগনিশনটা পাপু দিয়ে দিল। গাড়ির ওনার কেমন লাগছে গাড়িটা চড়ে? পয়সা তুমি খরচা করেছো, নিশ্চিত ভালো বলবে, না বলবে না সেটাও তো জানি। এ হচ্ছে হন্ডা ইউনিকন 160। মাইলেজটা ভালো, আর এটা কমফোর্টও ভালো। BS6-এর ইঞ্জিন। চেটে দাও, একটু চেটে দাও। নিজের জিনিস তো, জাঁটা এটা তুমিই তো। এগুলা নিতে পারতো কি, ফিলহাল 3টা করে দিদি তোমাকে দেখি। বাবু দেবার টেস্ট রাইড দিবে অরবিন্দ স্টেডিয়ামের কাছে, ওখানে RTO অফিসের পাশে। হাতে গাছগুলো বেশ আছে, দাঁড়িয়ে আছি। যা গরম পড়েছে আজকে। আর বোনের এক্সাম হচ্ছে, ওকে স্কুল থেকে নিবো, হিন্দু গার্লস থেকে, তারপর ঘর যাবো। আবার রাতের বেলা একটু বেরোনোর আছে, গণেশ পুজো তো আজকে, ঠাকুর দেখার পরিকল্পনা আছে। দেখছি কী করা যেতে পারে। সানগ্লাসটা গিফটেড, যারা আগের ব্লগ দেখেছে জানো তারা। ব্যাকের স্কাইটা বিশাল লাগছে। স্কাই পুরো একদম কালারিং।